কবুতর যদি লালন পালন করে আটকে বা খাঁচায়, তাহলে কবুতরকে অবশ্যই গ্রিট খেতে দেবেন। আর সাইডে যারা লালন পালন করেন তাদের আর গ্রিট খেতে দিতে হবে না। এই দেখুন এভাবে কি সুন্দর কায়দায় গ্রিট খাচ্ছে। তবে ইটের যে গ্রিটটা আছে সেটার চাইতে কিন্তু এই গ্রিটটা অনেক ভালো। দেখুন মুরগির জন্য সব উড়ে গেল। আমার এই কবুতরগুলো অনেকটাই ভালো। এরা আসছে সব প্রত্যেক মাসেই ডিম বাচ্চা জোড়ায় জোড়ায় করে। এই যে দেখুন এক লাইনে বসে আছে, এগুলো রেসিং কবুতর অনেক উড়াউড়ি করে। আমি অনেক দূর থেকে কবুতরগুলো ছেড়েছি, সেই কবুতরগুলো বাসায় চলে আসে। মাশাআল্লাহ, যারা ভিডিওটি দেখছেন প্লিজ শেয়ার করে দেবেন এবং একটা লাইক কমেন্ট করে জানায়েন।